নমস্কার, আমি গৌতম রানা অটো সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ব্যাটারি স্কুটির একটা ছোট সমস্যার সমাধান নিয়ে এসেছি। দেখুন, আমরা যদি ব্যাটারি স্কুটি না সারাই তাহলে কিন্তু আমাদের পিছিয়ে পড়তে হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে ব্যাটারি গাড়ির উপরে ঝোঁক বেশি হয়ে যাচ্ছে। মার্কেটে ব্যাটারি গাড়ির চাহিদাও প্রচুর, সেই হিসাবে আমাদের কিন্তু ব্যাটারি গাড়ির কাজ করতে হবে, নাহলে কিন্তু আমরা অনেক পিছিয়ে পড়বো। তা এই ব্যাটারি স্কুটিটার কী সমস্যাটা সেটা আপনাদেরকে দেখাই, কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করতে ভুলবেন না। এই গাড়িটার সমস্যা, অ্যাক্সিলেটার দিলে মাঝে সাঝে মোটরটা রান করছে আর মাঝে সাঝে করছে না। যখন মোটরটা রান করছে তখন কন্টিনিউয়াসলি করছে, তখন আর থামছে না, কোনো রকম সমস্যা নেই, চালানো যাচ্ছে। কিন্তু একটা আওয়াজ জোর হচ্ছে, আওয়াজটা আপনারা শুনতে পান কিনা দেখুন। এই আওয়াজটা শুনে মনে হচ্ছে মোটরের ভিতরে কোনো সমস্যা আছে, কিন্তু আদতে মোটরের ভিতরে কোনো সমস্যা নেই। যারা নতুন জানে না তারা হয়তো মোটরটা পট করে খুলে ফেলবেন, কিন্তু এর মোটর খুলতেও ঝামেলা আছে। তা মোটরটা না খুলে খুব সহজেই আগে কয়েকটা জিনিস আমাদের চেক করে নেওয়া উচিত, তারপর মোটরটা খোলা উচিত। তা চলুন দেখা যাক আমরা আগে ওয়ারিং সিস্টেমে কোনো প্রবলেম আছে কিনা আগে দেখে নিই। আমার ধারণা অনুযায়ী ওয়ারিং সিস্টেমেই প্রবলেম আছে। তা উপরটা আগে আমরা সিটটা খুলে দেখি। দেখুন, এখানে 3 ফেজ যে লাইনটা মোটরকে গেছে, অর্থাৎ কন্ট্রোলার থেকে যে 3 ফেজ কানেকশানটা এসছে, সেখান থেকে যে 3 ফেজ লাইনটা আউট হয়ে গেছে এই জয়েন্ট বক্সের মাধ্যমে। এখানে যে 3 ফেজের একটা কানেকশান, অর্থাৎ হলুদ রঙের যে তারটা, এটা কানেকশান আউট হয়ে গেছে, যার জন্য এই সমস্যাটা হচ্ছে। অর্থাৎ আমরা ব্যাটারি গাড়িতে কী জানি, ব্যাটারি থেকে যে সম্পূর্ণ ব্যাটারি পাওয়ারটা আসছে কন্ট্রোলার থেকে 3 ফেজ ব্যাটারি কানেকশান আমরা কী জানি, একটা পজিটিভ এবং একটা নেগেটিভ। ওই পজিটিভ নেগেটিভটাকে 3টা ফেজে ভাগ করে মোটরকে পাঠানো হয়। আর এখান থেকে যে মোটরকে গেছে 5টা সরু তার, মোটরের মধ্যে হল সেন্সার আছে, সেই হল সেন্সারের কানেকশান। আর এটা হচ্ছে মোটরের মেন কয়েলের কানেকশান 3টে। তাহলে আমরা জয়েন্ট বক্সটা খুলি। একটা ক্লিপ চাই। এরপর আমরা এই হলুদ রঙের 2টা তার যেরকম ছিল সেভাবে লাগিয়ে টাইট করে নেব। এইসব ইলেকট্রিক ওয়ারিংয়ে যখন কাজ হবে সবসময় চাবি অফ করে রেখে, এখানে যে এমসিবিটা আছে এই এমসিবিটাকে আমরা অফ করে রাখবো, নাহলে অনেক রকম সমস্যা হতে পারে। ওখানে আমরা তারের কানেকশানটা করে নিয়েছি। এরপর আমরা চেক করে দেখি মোটরের সাউন্ডটা কোনো পরিবর্তন হলো কি না। মোটরে আর কোনো সাউন্ডই নেই, একদম স্মুথ চলছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তা আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, পরের ভিডিওতে আবার দেখা হবে।